বিড়ালের গলায় ঘণ্টা বাঁধা নিয়ে প্রবাদ আছে, কিন্তু গরুর গলায় ঘণ্টা বাঁধার কোনো প্রবাদ সম্ভবত শোনেননি অনেকেই, কিন্তু আছে। পশুপালকেরা পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে বা বিস্তৃত সমভূমিতে গবাদি পশু নিজেদের নজরে রাখতে ঘণ্টা বাঁধেন গলায়। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘুরে বেড়ানোয় এবং বৈরী আবহাওয়ার সময় পশুগুলোকে খামারের আশ্রয়ে ফিরিয়ে আনার দরকার হলে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ঘণ্টা। আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগলেও ইউরোপের দেশগুলোতে এখনও প্রচলিত গরুর গলায় ঘণ্টা বাঁধার রেওয়াজ। কিন্তু গরুর গলায় এই ঘণ্টা বাঁধার প্রশ্নে যে গণভোটের আয়োজন করা লাগতে পারে সেটি রীতিমতো অবিশ্বাস্যই। কিন্তু সম্প্রতি এমন অবাক করা এক ঘটনায় ঘটেছে সুইজারল্যান্ডের আরওয়ানজেন নামক এক গ্রামে। ঘণ্টার টুংটাং ছন্দময় শব্দ কার না ভালো লাগে, কিন্তু সারাদিনের কাজ সামলে রাতে বাড়ি ফিরে যখন বিশ্রামের জন্য শরীর মন আঁকুপাকু করে, তখন যদি জানালার অপর পাশেই কয়েক ডজন গরুর গলায় অনবরত বাজতে থাকে ঘণ্টা, তবে সেই শব্দ নিশ্চয়ই আর মধুর থাকে না, হয়ে ওঠে বিড়ম্বনার কারণ। আর ঠিক এই ধরনের সমস্যার সমাধানের জন্যই সুইজারল্যান্ডের একটি গ্রামের গরুর গলায় ঘণ্টা থাকবে কিনা তা নিয়ে অনুষ্ঠিত হচ্ছে গণভোট। সারা দুনিয়ায় জিপিএস ট্র্যাকারের জয় জয়কার হলেও সুইজারল্যান্ডে এখনও প্রচলিত গরুর গলায় ঘণ্টা বাঁধার রেওয়াজ। বিস্তীর্ণ সমতল ভূমি ও পাহাড়ি এলাকায় গবাদি পশু সন্ধানের জন্য ঘণ্টার আওয়াজ অনুসরণ করেন মালিকরা। বেলের আওয়াজের মাধ্যমে প্রাণীটির অবস্থান সম্পর্কে জানতে পারেন পশুপালকেরা। কিন্তু জানা গেছে চলতি বছরের শুরুর দিকে দেশটির আরওয়ানজেন গ্রাম থেকে অভিযোগ ওঠে গরুর গলায় বাঁধা ঘণ্টার শব্দে রাতে ঘুমাতে পারছেন না সেখানকার অধিবাসীরা। মূলত গ্রামটির আবাসিক এলাকার পাশের মাঠে একটি খামারে 15টি গরু ছিল। খামারটির কাছাকাছি অ্যাপার্টমেন্টে যারা থাকেন তারাই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন। বাসিন্দাদের দাবি, গরুগুলোর গলায় বাঁধা ঘণ্টা রাতের বেলায় খুলে দিতে হবে কৃষকদের, কেননা রাতভর গরুগুলো হাঁটা চলা করলে ঘণ্টার শব্দে ঘুমাতে পারেন না তারা। কিন্তু গরুর গলায় বাঁধা ঘণ্টা সুইজারল্যান্ডে ঐতিহ্যবাহী এক প্রতীক হিসেবে স্বীকৃত। কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটায় গরুর গলা থেকে ঘণ্টা খুলে নেওয়ার আবেদনে স্থানীয়দের মধ্যে সৃষ্টি হয়েছে নেতিবাচক প্রতিক্রিয়া। তাই সংকট নিরসনে শেষ পর্যন্ত দাবি উঠেছে গণভোটের। গরুর গলার ঘণ্টা নিয়ে এই অভিযোগে রীতিমতো স্তম্ভিত আরওয়ানজেনের মেয়র। প্রথমবারের মতো এমন অভিযোগ শুনে অবাক তিনি। তার ভাষ্যমতে, গরু যে সত্যিই এত ডিস্টার্বিং হতে পারে এটি কখনো চিন্তাই করেননি তিনি। এছাড়া বিষয়টি যে সাধারণ মানুষের মধ্যে এত প্রতিক্রিয়া তৈরি করেছে এটিও অবাক করেছে তাকে। এদিকে গ্রামের মোট 4800 বাসিন্দার মধ্যে গরুর গলায় ঘণ্টা বাঁধার পক্ষে 1099টি সই সংগ্রহ করেছে একটি গ্রুপ। তাদের দাবি, গরুর গলায় সবসময় ঘণ্টা বেঁধে রাখার অধিকার কৃষকদের আছে। তাই বিষয়টি থেমে থাকেনি। আগামী বছরের জুনে বিষয়টি নিয়ে ভোটাভুটিও হবে বলেই জানা গেছে। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।